বন্ধুরা, আপনারা সবাই জানেন মক্কার অবস্থান সৌদি আরবে। আজ থেকে প্রায় 4000 বছর আগে এই অঞ্চলের পুরোটা ছিল জনবিরল মরুভূমি। বুখারী শরীফে উল্লেখ আছে, সেখানে ছোট শিশু ইসমাইল এর পায়ের আঘাতে জমজম কূপ সৃষ্টি হয়। ইসমাইল বড় হবার পর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মক্কায় আসেন এবং আল্লাহর আদেশে এখানে কাবা ঘর নির্মাণ করেন। দূর দূরান্ত থেকে অনেক মানুষ মক্কায় এসে আল্লাহর ঘর তাওয়াফ করতে লাগলো। মক্কা নগরীতে অবস্থিত কাবা শরীফের ধর্মীয় ভাব গাম্ভীর্য এবং পবিত্রতায় মুগ্ধ হয়ে মানুষ দলে দলে কাবা ঘরের দিকে আসতে থাকে। সময়টা 570 খ্রিস্টাব্দ। মক্কার পার্শ্ববর্তী ইয়েমেনের শাসক আবরা, আল্লাহ তাকে দিয়েছিলেন একচ্ছত্র ক্ষমতা এবং শক্তি। ক্ষমতার দাপটে আবরার ইচ্ছে হলো ইয়েমেনের রাজধানী সানাতে সে কাবার অনুরূপ কিছু একটা তৈরি করবে। অতঃপর সারা পৃথিবী থেকে মানুষ হজ পালন করতে মক্কার পরিবর্তে সানায় যাবে। নাগরিকদের জুলুমের মাধ্যমে অর্জিত বিপুল অর্থ এবং উন্নয়ন কর্মীর কোনো অভাব না থাকায় তা যথাসময়ে তৈরি হয়ে গেল। কিন্তু বাদ সাধল সারা পৃথিবীর মানুষ হজ পালনের জন্য তাদের ধর্মীয় পিতা ইব্রাহিম আলাইহিসসালাম এর তৈরি কাবা ঘর থেকে কোনো ক্রমেই সানায় কাবায় যাচ্ছিল না। তখন এমন খবর শুনতে পেরে ইয়েমেনের খ্রিস্টান রাজা আবরা রেগে যান, কারণ তিনি যে গির্জা বানিয়েছেন সেখানে খুব বেশি মানুষের সমাগম হতো না। আবরা দিনে দিনে রাগে ক্রোধে অন্ধ হয়ে যেতে লাগলো। তার সব রাগ গিয়ে পড়ল আরবের মক্কার সেই কাবার উপর। তিনি কাবা ধ্বংস করে দেওয়ার জন্য মনস্থির করলেন। আবরা তখন 40,000 সৈন্য এবং কয়েক হাজার হাতি নিয়ে মক্কার দিকে রওনা হন। তার বাহিনীতে সম্মুখে ছিল সাদা হাতি। মোট 8টি হাতি ছিল সেই বাহিনীতে। আবরার ভেবেছিল হাতি দিয়ে কাবা শরীফকে ঘুরিয়ে দিবেন তিনি। বর্ণিত আছে, মক্কার সীমানায় পৌঁছালে আবরা সাদা হাতি বসে পড়ে। সেটাকে জোর করেও আগানো যাচ্ছিল না। আবরার নির্দেশে একটি দল মক্কাবাসীদের উট কেড়ে নিয়ে এলো। এর মধ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাদা আব্দুল মুতালিব এর 200 উট ছিল। আবরা ঘোষণা দিলেন, আমি কেবল কাবা শরীফ ধ্বংস করতে এসেছি, মানুষকে নয়। তবে কেউ বাধা দিলে সে মরবে। আব্দুল মুতালিব এর পরামর্শে পাহাড়ে গিয়ে সবাই আশ্রয় নিয়েছিল। তখন তিনি আবরার আহ্বানে সাড়া দিয়ে একটি মিটিং করতে গেলেন। আলোচনার শুরুতেই আব্দুল মুতালিব আবরাকে সতর্ক করলেন। তাকে বললেন এমন বিপজ্জনক কাজ থেকে বিরত থাকতে, কিন্তু ক্ষমতার কারণে উন্মুক্ত আবরাকে থামানো গেল না। আব্দুল মুতালিব বললেন, আমার উট ফেরত দেন। আবরা অবাক হয়ে বললেন, আমি তো ভাবলাম আপনি অনুনয় বিনিময় করবেন, আমি যেন আক্রমণ না করি, ফিরে যাই ইয়েমেনে। আমি আপনাদের উপাসনালয় ধ্বংস করে দিতে এসেছি, আপনার বাপদাদার উপাসনালয়। আপনার মান সম্মান প্রতিপত্তি সব ধুলোয় মিশে যাবে। আর এই সব বিষয়ে কথা না বলে আপনি বলছেন আপনার উট ফেরত দিতে। আব্দুল মুতালিব তখন বললেন, আমি আমার উট এর মালিক, সে কারণেই আমি আমার উট চাইতে এসেছি। আর এই ঘরের মালিক আল্লাহ তাআলা নিজেই এর রক্ষাকর্তা। আমি নিশ্চিত তিনি তার ঘর রক্ষা করবেন। আবরা অবাক হয়ে যান তার কথা শুনে। তিনি কুরাইশদের উটগুলো দিয়ে দেন। আব্দুল মুতালিবও ফিরে যান তার বাড়িতে। পরদিন সকালে আবরা তার বাহিনী নিয়ে ঢুকতে যাবে মক্কায়। তখনই যাত্রাপথে কিছুটা বিঘ্ন ঘটালো হাতিগুলোর দৃষ্টি সীমানার মধ্যে পবিত্র কাবা ঘর আসার পর তারা আর কোনোভাবেই অগ্রসর হচ্ছিল না। তাই তারা হাঁটু গেড়ে বসে পড়ল। চতুর আবরা হাতিগুলোর অভিপ্রায় বুঝতে পেরে ওগুলোর মুখ ঘুরিয়ে অন্যমুখী করলো। তারপর তাদেরকে ভালো কিছু খাবার খেতে দিল এবং কিছু খাবার কাবা ঘরের পথে এবং কাবা প্রাঙ্গণে জমা করে রাখল। আল্লাহ তার প্রতি বিশ্বাসী বান্দাদের জন্য শিক্ষণীয় কিছু একটা দেখানোর জন্যই বোধ করি হাতিগুলোকে সেই রক্ষিত খাবারগুলোর প্রতি অনুরক্ত হওয়ার পথে আর বাদ সাধলেন না। তাই খাদ্যলোভী হাতিগুলো এবার জোর কদমেই এগোতে থাকলো সেই খাবারের দিকে।
মক্কার বিশ্বাসী কিছু দুর্বল মানুষগুলো দুই হাত তুলে ফরিয়াদ জানালেন আসমান এবং জমিনের মালিক আল্লাহ তাআলার কাছে। বললেন, ইয়া রাব্বুল আলামিন, একমাত্র তুমিই পারো এই দানবের হাত থেকে আমাদের প্রাণপ্রিয় কাবা ঘরকে রক্ষা করতে। ধৈর্যশীল আল্লাহ তার ধৈর্যকে আর প্রলম্বিত করলেন না। তারই সৃষ্ট বৃহৎ হাতিগুলোর সমন্বয়ে গঠিত ও বিবিধ সজ্জিত বাহিনীর বিরুদ্ধে তিনি পাঠালেন আর অতি ক্ষুদ্র পাখি আবাবিল পাখিকে। ঠিক সেই সময়ে হঠাৎ করে আকাশে দেখা গেল বিশাল এক ঝাঁক সবুজ পাখি। আবাবিল নামের এই পাখিগুলোকে অস্ত্র হিসেবে তাদের সাথে দিলেন প্রত্যেকটি পাখির ঠোঁটে একটি করে পাথর, আর পায়ে করে দুটি পাথর নিয়ে আসে বহনযোগ্য ক্ষুদ্র ক্ষুদ্র পোড়ামাটির তৈরি শক্ত ঢিল, এবং সেনাবাহিনীর উপর সেগুলো বৃষ্টির মতো ফেলে দিতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই গবাদি পশুর খাদ্য এবং গমের ভূষিতল্য বস্তুতে পরিণত হলো শক্তিশালী সেই বাহিনী এবং হাতিগুলো। অতঃপর বাতাসে উঠতে লাগলো সেই ভূষি। এই পাথর বর্ষণে বাহিনীর বেশিরভাগ সৈন্যই পালিয়ে যায়, বাকিরা নিহত হয়। আবরাও গুরুতর আহত হন এবং ইয়েমেনে পালিয়ে যাওয়ার পথে মারা যান। হজরত ইবনে আব্বাস এর বর্ণনা মতে, যার উপরে পাথরের কণা পড়ত তার সারা গায়ে ভীষণই চুলকানি শুরু হতো এবং চুলকাতে চুলকাতে চামড়া ছিঁড়ে গোস্ত ঝরে ঝরে পড়তে থাকতো। গোস্ত এবং রক্ত পানির মতো ঝরতে লাগলো এবং হাড় বেরিয়ে পড়ত, এবং সেই জালিম আবরারও অবস্থা একই হয়েছিল। এই ঘটনার কথা আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা ফিলে বর্ণনা করেছেন। রক্ষা পেল পবিত্র কাবা ঘর, আর কিছুদিন পরই এই পৃথিবীর সুখ এবং শান্তির প্রতীক হিসেবে আগমন ঘটল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর। পৃথিবীর মানুষগুলোর জন্য শেষ নবী হিসেবে আল্লাহ তাআলা তাকে অবতীর্ণ করলেন। এটি কোনো মানুষ রচিত গল্প কাহিনী নয় কোনো মতলববাজ ঐতিহাসিক এর বর্ণনা। এই বর্ণনা স্বয়ং আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার, যিনি তা বর্ণনা করেছেন পবিত্র সূরা ফিলে। সেখানে কোনো এক ইস্যুতে নিরাশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সান্ত্বনা এবং সাহস দিয়ে বলেছিলেন, তুমি কি দেখনি তোমার প্রতিপালক কাবা ঘর ধ্বংস করতে আসা হাতিগুলোর সাথে কি আচরণ করেছিলেন? তিনি কি তাদের চক্রান্ত নস্যাৎ করে দেননি? তিনি তাদের বিরুদ্ধে পাঠিয়েছেন ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি, যারা সেই হাতিগুলোর উপর পোড়ামাটির পাথর নিক্ষেপ করেছিল। অতঃপর তিনি সেই হাতিওয়ালাদের পরিণত করেছিল ভূষির ন্যায়। রাত গভীর হলে যখন চারদিক নিস্তব্ধ হয়ে পড়ে, তখন এই আবাবিল পাখির ডাক শোনা যায়। মসজিদের ভেতর ছাদে হেরেম এর ভেতর এদের সুন্দর বাসা সবার নজরে আসে। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন, এবং এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এখনকার মতো বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।